नमस्कार, स्वागत है आपका वी टाइम न्यूज पर और आपके साथ मैं हूं पहली चौहान। बढ़ते हैं खबरों की ओर। खाना बनाने वाली चाची नंबर भी सिखाती है। स्कूल के मिड डे मील कुक का गणित पढ़ाते हुए वीडियो वायरल हो रहा है। वह पेशे से स्कूल की मालकिन है। मुर्शिदाबाद के फरक्का नैनसुख श्रीमंत पाल प्राइमरी स्कूल के लगभग 360 छात्र अपनी प्यारी विशाखा आंटी द्वारा तैयार किए गए भोजन को खाने के लिए हर दिन दोपहर में इंतजार करते हैं। लेकिन कोई नहीं जानता था कि स्कूल की रसोईया आंटी विशाखा पाल भी बड़ी संख्या में पढ़ा सकती है। पिछले गुरुवार को जब चौथी कक्षा के छात्र स्कूल शिक्षक को गणित ठीक से ना कर पाने के लिए डांट रहे थे, तो विशाखा पाल छात्रों को गणित पढ़ाने के लिए आगे आई और उस सीन को स्कूल टीचर परेश दास ने अपने मोबाइल कैमरे में कैद कर लिया। बाद में उन्होंने अपने फेसबुक पर अपनी कुकिंग आंटी को नंबर सिखाने का एक वीडियो अपलोड किया। शुक्रवार सुबह से ही विशाखा पाल के टीचिंग नंबर का सीन नेट पर वायरल हो गया है और इस सीन को देखकर नेटिजंस उनकी तारीफों से भर रहे हैं। विशाखा पाल पिछले कई सालों से स्कूल के मिड डे मील कुकिंग में शामिल है। आर्थिक कारणों से 10वीं से ज्यादा नहीं पढ़ पाने का दुख उसके मन में अभी भी है, इसलिए जब भी उसे अवसर मिलता वह विभिन्न कक्षाओं के द्वार पर खड़े होकर शिक्षकों की शिक्षा सुनती है। स्कूल के शिक्षक परेश दास ने कहा, अचानक मौसी विशाखा पाल एक रसोईया हमारे घर में आई और मुझसे अपने छात्रों को चाक डस्टर से गणित पढ़ाने के लिए कहा। मैं उसे हतोत्साहित नहीं करना चाहता था। मैंने चाक डस्टर पकड़ा और देखना चाहता था कि उसने यह कैसे किया और मैंने सारा सीन अपने मोबाइल में डाल लिया। परेश बाबू ने कहा, मेरे आश्चर्य के लिए विशाखा देवी ने सभी संख्याएं तय की और छात्रों को अपनी अनूठी शैली में संख्याओं को पढ़ाने के लिए प्रोत्साहित किया, इसलिए मैंने उसके फेसबुक पेज पर गणित पढ़ाते हुए उसका एक वीडियो पोस्ट किया जिसमें उसे थोड़ा अलग तरीके से पुरस्कृत करने का विचार था। मुझे नहीं पता था कि यह वायरल हो जाएगा। शर्मिले चेहरे के साथ विशाखा पाल ने कहा, मैं परिवार चलाने के लिए खाना बनाती हूँ लेकिन पढ़ने की अदम्य इच्छा आज भी याद की जाती है। जो अंक मैंने एक बार स्कूल के शिक्षकों से सीखे थे वे वही हैं जो मैंने कल के स्कूल के छात्रों को पढ़ाए हैं। मुझे गर्व होगा अगर छात्रों को मेरे द्वारा पढ़ाए जाने से फायदा हुआ। আপনি কতদূর পড়াশোনা করেছেন? আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্ট চাইছে দেখছিলাম। তারপরে কেন করতে পারি না? আমার অর্থ সংকট ব্যাপার, বুঝলেন? আমি সংসার চালাই নিজে হাতে, নিজে পরিশ্রম করে বার বুঝে নিজে শিল্পের কাজ করি, নিজে শিল্পের আমি সব কিছু করি। হ্যাঁ, কম বেশি টাকায় তো স্যার মাছ যায় না আপনি বলেন? মানে আমাদের টিচার যখন থাকে না, তখন আমাদের মাসি এসে আমাদের ক্লাস নেয়, খুব খুশি হয়, উৎসাহ মতো হয় আমাদেরকে। তো মাসি মানে এবং গান করায় বা গান যখন সবাই করে, তো টিচার যখন থাকে না তো মাসি একদিন বলেছিল কি আমি একটা অঙ্ক করে দেখাচ্ছি। আমরা বলেছি কি ঠিক আছে মাসি করো, মাসি একটা অঙ্ক দেখি করেছিল কি না, তাই আমি খুব খুশি হয়েছিল, খুবই ভালো লেগেছিল অঙ্কটা। মাসি যখন টিচার থাকে না খুবই ভালো লাগে কি মাসি এবং আমাদের কাছে থাকে, রান্নাও করে, আমরা নিচে যাই মাসির সঙ্গে কথা বলি, বা খুবই ভালো লাগে। আমরা তো পিসি বলি, হ্যাঁ রাধুনি পিসি বলে আসছি। আর যেদিন থেকে আমি এই স্কুলে জয়েন করেছি, আমি আমার মাদার স্কুল হচ্ছে 37 ইমামনগর প্রাইমারি স্কুল, ওই স্কুলে আমি 2017 সালে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে জয়েন করি। যখন দেখি স্কুল টিচার লেস হয়ে গেল বা টিচারগুলো সব ট্রান্সফার নিয়ে নিলেন, বারেক মাস্টার মহাশয় ছিলেন এই স্কুলের হেড টিচার, সেই সময় উনি অফিসে দরখাস্ত করলেন টিচারের জন্য, আমাকে এসআই এই অফিসে এই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আমাকে ড্রাফটিংয়ে পাঠালেন। বারেক মাস্টার মহাশয় 2019 সালের 31 জানুয়ারি রিটায়ার করলেন, তারপর থেকে আমি এই দায়িত্বে। আমি যখন দায়িত্ব নিলাম
তার কিছুদিন বেশ কিছুদিন আগে আমি ক্লাস করতাম অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে। এখন হয়তো সময় পাই না, অফিসিয়াল কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, খুব কমই যাই ক্লাসে। মাঝে মাঝে হয়তো যেতে হয় টিচার না থাকলে। তবে এই 356 জন বা 60 জন স্টুডেন্ট আমাকে সব দায়িত্ব সামলাতে হয়। মাঝে মাঝে আমি যখন ক্লাস নিতাম বারেক মাস্টার আমাদের এই স্কুলে, মাসি মাঝে মাঝে যেতেন কিন্তু ক্লাসে। ক্লাসে গিয়ে আমাকে বলতেন যে দুটো গান করি, একটা গান করি। আমি কিন্তু পারমিশন দিতাম। আমি হয়তো ফটো ইয়ে করিনি, তুলিনি বা ভিডিও আপলোড করিনি ফেসবুক, কিন্তু আমি মাঝে মাঝে পিসি আমার ক্লাসে যেতেন সেই সময়। ক্লাসে গিয়ে গান করতেন, হ্যাঁ, কিছু হয়তো মুখে ছড়া টড়া বলতেন, কিছু শেখাতেন, কবিতা বলতেন, আমার খুব ভালো লাগতো। তারপরে বেশ 10-15 মিনিট হতো, তারপর বলতো পিসি ঠিক আছে আপনি আসেন, আমি এবার কিছু ইয়ে করি বাচ্চাদের, বললো ঠিক আছে। এইরকম মাঝে মাঝে যেতেন, ঠিক সেই ওই একইভাবে একই রকমভাবে হঠাৎ করে 7 তারিখের নাগাদ বৃহস্পতিবার আমি ওই অফিসের কাজে ব্যস্ত, পিসি হঠাৎ করে ক্লাস পড়ে চলে গেলেন, আমি জানিও না ব্যাপারটা। পরেশবাবু সে সময় ক্লাস নিচ্ছিলেন অঙ্ক ক্লাস, উনি জানেন না যে পিসি হঠাৎ করে এসে এইরকম কেন ইয়ে করছেন বা পিসি এর আগে কোনো দিন ক্লাসে গেছেন কি না, এই ব্যাপারটা ওনার পুরোপুরি মানে অজানা ছিল। উনি যখন গিয়ে বললেন বা দেখলেন প্রথম অবস্থায় যে পরেশবাবু অঙ্ক করাচ্ছেন বাচ্চাদের, বাচ্চারা একটু হয়তো সমস্যাই ছিল, অঙ্কেও পারছিল না, পরেশবাবু হয়তো একটু ধমক দিচ্ছিলেন বা যাই হোক, বাচ্চাদের যেভাবে ধমক দেওয়া হয় ওইভাবে তো আর আমরা ধমক দিই না, বাচ্চা মানে বুঝতেই পারছেন, আমরা খুব সহজ সরলভাবে শেখানোর চেষ্টা করিও। পিসি গিয়ে পরেশবাবুকে নাকি বলেছে যে আমি কি অঙ্কগুলো পড়াতে পারি, ও তো চমকে গেছে, মানে শুনে অবাক হয়ে গেছে, পিসি অঙ্ক করাবে, ও জানে না, পরেশবাবু কিন্তু জানেন না যে পিসি পড়াশোনা রয়েছে। তো পরেশবাবু পারমিশন দিলেন অঙ্ক করানো, পিসি অঙ্ক ডাস্টার নিলেন, চক নিলেন, চক নিয়ে অঙ্ক করাতে শুরু করলেন, বাচ্চাদেরকে ডেকে বোঝাতেও লাগলেন। যাই হোক, সেই মুহূর্তে পরেশবাবু কিছু ভিডিও ফটো আপলোড করলেন,